আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এনএসকে ইউটিউব চ্যানেল। আপনাদেরকে এই ভিডিওতে কিছু ইমোর গুরুত্বপূর্ণ সেটিং দেখাবো। যে আপনারা ইমোতে আসার পর আইডিতে ক্লিক করবেন, ক্লিক করার পর সেটিংসে ক্লিক করলে এরকম একটা অপশন চলে আসবে। অপশন চলে আসার পর আপনারা অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি এই অপশনটায় ক্লিক করবেন। এই অপশনটায় ক্লিক করে আপনারা ডিলেট ইমো অ্যাকাউন্ট করতে পারেন। চেঞ্জ ফোন নাম্বার, আপনারা নাম্বার চেঞ্জ করতে পারেন। ম্যানেজার ডিভাইস, এই অপশানটা দেখুন, ম্যানেজার ডিভাইস। এই অপশান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনার নাম্বারে আর কার কার লগ ইন রয়েছে, কার কার ফোন লগ ইন রয়েছে। দেখুন এখানে একটাই রয়েছে, এখানে আমার ফোনেরই মডেল রয়েছে অনলি। দেখুন বাংলাদেশ ইমোবিটা 2021 6/28। দেখুন এখানে খালি একটাই রয়েছে। আর যদি এখানে অনেকগুলো থাকে তাহলে এখানে আপনি ট্যাপ করলে ডিলিট অপশন চলে আসতো। ডিলিট অপশন চলে আসলে আপনারা ডিলিট করে দেবেন, তাহলে আর এটা আপনার নাম্বারে লগ ইন থাকবে না। দেখুন এবার আপনারা চলে আসুন প্রাইভেসিতে। চলে আসার পর দেখুন রিকোয়েস্ট, এখানে আপনাদের এভরি অন দেওয়া থাকবে, কিন্তু আপনারা মাই কন্ট্যাক্টসে সাইন করে দিবেন। তাহলে হবে যে আপনাদের যারা ফ্রেন্ড হয়ে আছে তারাই শুধু আপনাকে কল দিতে পারবে বা আপনার আইডিতে ঢুকতে পারবে। তাছাড়া অন্য কেউ আপনার আইডিতে কল করতে পারবে না। আর আপনার নো বডি দিয়ে দিলে কেউ আপনাকে কল করতে পারবে না। তো গাইস দেখুন প্রাইভেসি, এই লাস্ট সিন, এখানে আপনারা মাই কন্ট্যাক্ট দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর প্রাইভেসি থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর দেখুন এখানে ল্যাঙ্গুয়েজ, আপনারা যে কোনো ল্যাঙ্গুয়েজ দিতে পারেন। সরি গাইস, স্টোরেজ অ্যান্ড ডাটা অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখুন অটো সেভ আফটার রিমুভিং। এখানে আপনারা যদি ফটো বা ভিডিও অফ করে দেন, তাহলে আপনাদের গ্যালারিতে কেউ যদি ইমোতে ছবি শেয়ার করে আপনাদের সাথে, তাহলে সেটা গ্যালারিতে অটো সেভ হবে না, আপনারা যতক্ষণ সেভ না করছেন। এখানে দেখুন আরেকটি অপশান, অটো প্লে ভিডিওস। আপনারা ইউটিউবে ফর ইউ দেখলে ভিডিও অটো প্লে হয়ে যায়। অটো প্লে হলে আমাদের এমবি, আপনারা অলওয়েজ দেওয়ার পরে অলওয়েজ ভিডিও চালুই থাকবে, অটো প্লে হয়ে যাবে। আর আপনারা যদি অনলি ওয়াইফাই দেন, তাহলে শুধু ওয়াইফাই অটো চালু হবে। আর যদি আপনারা নেবার দেন, তাহলে ভিডিও অটো প্লে চালু হবে না। তো গাইস, আপনার যে অপশনটি ভালো লাগে সেই অপশনটি সিলেক্ট করে দিবেন। তারপরে অটো প্লে রেকর্ড, এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে কল হিস্টোরি, আপনারা এখান থেকে অল কল হিস্টোরি ডিলিট করতে পারেন। সব কল হিস্টোরি ডিলিট করতে পারেন। ম্যানেজার স্টোরেজ, এখান থেকে আপনারা ক্লিন করে দিতে পারেন। প্রতিদিন ইমোটা আপনারা ক্লিন করে নেবেন, তাহলে ইমো ফ্রি থাকবে। তো গাইস এখান থেকে বেরিয়ে আসুন। বেরিয়ে আসার পরে দেখুন নোটিফিকেশনে দেখুন পপ আর অ্যাডমি, এটা চালু, স্টোরেজ চালু, সব চালু। কলস, এখানে আপনারা ইমোর রিংটোন পাল্টাতে পারেন। দেখুন এখানে ক্লিক করে দিলেই
আপনাদের মোবাইলে যত রিংটোন থাকবে সব এখানে শো করবে। আপনারা যে কোনো রিংটোন পরিবর্তন করতে পারেন। কল টোন এখান থেকেও আমার কোনো কল টোন নেই, মানে কল রেকর্ড নেই, তাই কিচ্ছু নেই। আপনাদের থাকবে, আপনারা এখান থেকে রিংটোন চাইলে পরিবর্তন করতে পারবেন। দেখুন এখানে ভাইব্রেশন, আপনার যদি ভাইব্রেশন অফ করে দেন তাহলে কল করার সময় কোনো ভাইব্রেশন হবে না, আর যদি চালু করে দেন কল করার সময় ভাইব্রেশন হবে। সো গাইস, এই ছিল ভিডিও। আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।